প্রিয় দর্শক, আমাদের বিশ্বের অন্যতম ভয়াবহ দুর্যোগ হচ্ছে ভূমিকম্প। এই ভূমিকম্প যেমন আনপ্রেডিক্টেবল তেমনি আনএক্সপেক্টেডও। এই ভূমিকম্প নিয়ে আমাদের মধ্যে রয়েছে নানা ভুল ধারণা। তাই তো এই ভূমিকম্প সম্পর্কে বিস্তারিত জানবো এই বিজ্ঞানীর মুখ থেকে। ফল্ট হলো একটা লম্বা একটা ফাটল লাইন এবং ফাটলের এটা মুভমেন্ট করবে, ফলে যেই শক্তিটা রিলিজ হয় ওই শক্তিটা ভূকম্পন হিসাবে কোনো এলাকায় পৌঁছালেই ওইটাই ভূমিকম্প। এটা হলো এইরকম তিন ধরনের মুভমেন্ট আছে ভূমিকম্প হওয়ার জন্য। একটা হলো একটা সামনের দিকে যাবে একটা ব্লক, আর একটা ব্লক পিছনে নেই। এগুলো লম্বা 100 কিলোমিটার 200 কিলোমিটার লম্বা একটা ফাটল, একটা মুখোমুখি সংঘর্ষ হচ্ছে 2 মিটার 3 মিটার এই ব্লকটার উপরে এটা উঠে গেল। এই 2-3 মিটার উঠে গিয়ে তাইলে অনেক, যদি 100 কিলোমিটার হয় আর যদি 1 মিটার এটা যদি উপরে উঠে যায় তাহলে যে এনার্জি রিলিজ হবে 7 ম্যাগনিটিউড আর্থকোয়েক হতে পারে। আরেকটা একটা থেকে দূরে চলে যাচ্ছে, তো একটা ব্লক আরেকটা থেকে দূরে চলে গেলে ওইখানে সাধারণত ছোট ধরনের আর্থকোয়েক হয়। এই 3 ধরনের মুভমেন্ট হয়। এই প্লেট মুভমেন্টও কিন্তু 3 ধরনের হয়। ভেঙে যাওয়া মানেই এটাই উৎপত্তিস্থল, মানে আবার এনার্জিটা রিলিজ হবে, আবার ভূমিকম্পের সৃষ্টি হবে। পৃথিবী তো গোলাকার, তো এই গোলের আউটার পার্টটা এটা কিন্তু শক্ত। তো পৃথিবীটা এরকম একটা ডিমের খোসার মতো একটা না, তাকে ভেঙে ফেলা হয়েছে। এরকম 8-10টা বড় বড় ভাগ আছে, আবার ছোট ছোট 15-20টা আরও ছোট ছোট ভাগ আছে। এগুলোকে বলি আমরা লিথোস্ফেরিক প্লেট। যেমন প্রশান্ত মহাসাগর, এটা পুরাটাই একটা প্লেট। আবার ইউরেশিয়ান বলি, ইউরোপ মহাদেশ এবং এশিয়া মহাদেশ মিলে একটা প্লেট। এই পুরো এই সারফেসটা এইভাবে বিভক্ত। আমাদের নর্থ এবং ইস্ট এটা হলো ইউরেশিয়ান প্লেট, আর এই সাউথে আছে ইন্ডিয়ান প্লেট। আমরা বাংলাদেশ ইন্ডিয়ান প্লেটের উপরে। সংযোগস্থল হলো ইন্ডিয়াতে, আসামে। উত্তরের বাউন্ডারি হলো আসামে, আর ইস্টের বাউন্ডারি হলো বার্মাতে, বার্মা এবং মিজোরাম, মণিপুর এগুলোতে। আমরা হলাম ওই সংযোগস্থলের কাছে, এবং সবচেয়ে বেশি ভূমিকম্প হয় এই প্লেট বাউন্ডারির সংযোগস্থলে। এই জন্যই এখনও যদি আমি ভূমিকম্পের যেই রেকর্ড, ইউএসজিএস, ইউনাইটেড স্টেটস জিওলজিক্যাল সার্ভে, এরা এখন এদের ম্যাপে যদি এখন আপনি যান, গিয়ে দেখবেন যে এই আসাম এলাকায় এবং এই মণিপুর, মিজোরামে এই 3, 4, 5 মাত্রার ভূমিকম্প এখন 2-1টা হচ্ছে। তাইলে আমরা হলাম ভূমিকম্প প্রবণ অঞ্চলের কাছে। এখন আমরা গত 100 বছরের যে ভূমিকম্পগুলো হয়েছে, ডেন্সিটি এই পয়েন্ট আকারে যদি প্লট করি, পয়েন্টের ডেন্সিটিগুলো ভেরি হাই। এই পর্যন্ত আর্থকোয়েক যে ইতিহাস, যেইগুলা প্লেটের ভিতরে যেই ফল্টে যে আর্থকোয়েক হয়েছে, এটা 7.6-এর উপরে নাই। আর প্লেট বাউন্ডারিতে যে আর্থকোয়েক হয়েছে, এই যে কনভার্জেন্ট প্লেট বলি আমরা, একটা মুখোমুখি সংঘর্ষ, এইখানে 9 ম্যাগনিটিউডের উপর আর্থকোয়েক হয়েছে। আমরা বলি যে মধুপুরের একটা ফল্ট আছে। এখন এই ফল্টটা আমরা যদি আইডেন্টিফাই করি, এটা বলি প্যালিওসাইসমিক। স্টাডি করে এটার এজ ডিটারমাইন করে আমরা বলতে পারি আগে কখন আর্থকোয়েক হয়েছে। যেহেতু টাঙ্গাইল, এই মধুপুর এরিয়াটা কিন্তু এলিভেটেড, পাশে টাঙ্গাইল এরিয়াটা কিন্তু লোল্যান্ড। তাহলে এই যে একটা যে মরফোলজিক্যালি যে চেঞ্জ, এটা একটা পাহাড়ি এলাকা, হঠাৎ একটা প্লেনল্যান্ড এসে গেল। ন্যাচারালি কিন্তু এরকম হয় না। ন্যাচারালি কী হবে, জেন্টলি আস্তে আস্তে চলে যাবে। এটা সাধারণত একটা 7 ম্যাগনিটিউডের আর্থকোয়েক হলে তার কিন্তু ফ্র্যাকচারটা মাটির এই সারফেসে এসে পড়ে। এই যে একটা উপরে গেলো আর নিচে গেলো, বা মুখোমুখি সংঘর্ষ, যে ফাটলটা, এই ফাটলটা সারফেস থেকে দেখা যায় যদি 7 ম্যাগনিটিউডের আর্থকোয়েক হয়। একটা আর্থকোয়েক হলো, একটা ব্লক উপরে গেলো আর একটা ব্লক নিচে গেলো, 1 মিটার বা 1.5 মিটার, এটা একটা স্টেপ হয়ে গেল। 500 বছর পরে আরেকটা আর্থকোয়েক হলো, আরও 1.5 মিটারের একটা স্টেপ হয়ে গেল। এরপরে 500 বছর পরে আরেকটা স্টেপ হলো, আবার 1 মিটার 1.5 মিটার। তাহলে কী হবে, যে সিঁড়ির মতো এরকম স্টেপ হবে। আমাদের এরকম ম্যাক্সিমাম সোর্সেরই প্রিভিয়াস আর্থকোয়েকের হিস্ট্রি নেই। যেমন যেটা মানিকগঞ্জে 1885 সালে যেই আর্থকোয়েক হয়েছে, কিন্তু এর আগে কবে হয়েছে এটা আমার কাছে জানা নাই। এগুলা স্টাডি করে, প্যালিওসাইসমিক স্টাডি করে, তাহলে আমরা এই আর্থকোয়েক প্রেডিকশান করতে পারতাম।